এটা আর এক জায়গায় এলাম, এখানকার বলছে মনেস্ট্রি, এখানকার বৌদ্ধ মন্দির, সেখানে আমরা যাচ্ছি। সেখানে আমরা যাচ্ছি অনেকটা নিচুতে। 10 টাকা টিকিট এখানে, এইটা সব জায়গাতেই টিকিট। এটা বৌদ্ধ মন্দির বলছে, অনেকটা নিচে হাঁটতে হবে। পাহাড়ের নিচে দূরে পাহাড় সব পুরো। হেঁটে যাচ্ছি, এলাকাটা বিশাল বড় জায়গা। সিকিম ট্যুরিজম, ঠান্ডা জল, এখানে অ্যাকোয়াগার্ডের জল খাচ্ছে সব। সুন্দর ফুল গাছ, এখানে সব জায়গাতেই ফুলের গাছ দেখা যাচ্ছে। বেশ বড় এলাকা। এখানে একটা কি দোলনা আছে, দোলনা চাপলি 10 টাকা উঠে গেল। বাবা কত বড় বিল্ডিং, দেখো পাহাড়ে কত বড় বিল্ডিং। হ্যাঁ যাও, কি লাইনে আছো? দোলনা চেপে বলো, 3 জনই চেপে বলো। এখানে আবার একটা ছোট দোলনা আছে, এখানে বসতে বেশি জোরে নয় বলি, পিছনে গাছ আছে। দোল খাচ্ছে এরা বসে বসে, দোলনা টাইপের আছে। বসার জায়গা, এটা একটা মন্দিরের, বৌদ্ধ মন্দির বলছে। এইসব গাড়ি, এরা সুন্দর মন্দির। হ্যাঁ তুলেছি। এই পেছনে ঠেলে না, ঠেলছিস কেন? চলে আয়। দেখ ছুটলে পড়ে যাবি, ছুটবি না। এই যে মন্দিরে উঠলাম, মন্দিরের নিচে পুরো পাহাড় মেঘলা হয়ে আছে। শহরটাকে দেখা যাবে এখান থেকে পুরোটা। গ্যাংটকের শহরটা এখানেও দেখা যাচ্ছে। দেখ, এই হুমড়ি খাবি না কেউ, এখান থেকে যা দেখা যাচ্ছে কাছেও সেই একই দেখা যাবে। হুমড়ি খাবি না কেউ। কোন বাড়িটা পছন্দ দেখ, ওই বাড়িতে যাব। দেখ সব টিনের শেড দেখতে পাইছো। দৌড়াদৌড়ি করছে এরা এখানে। এই যে পাহাড় থেকে অনেক উঁচুতে উঠে আছি। দাঁড়া তুলছি, দাঁড়া স্টপ।